একটা বিটরুট পাউডার এর একটা একটা একদম রেড কালারের নেল পাউডার। উপস এত সুন্দর করে কেন ওরা প্যাকেট করে, আমার খুলতে কষ্ট হয়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপ ইউ আর অল ডুইং ওয়েল। সো অলরেডি আপনারা ক্যাপশন দেখে বুঝে গেছেন আজকে আমি কি নিয়ে ভিডিওটা করছি। সো ইয়াস, আজকে আমি ভিডিওটা করব হচ্ছে কয়েকদিন আগে আমি যেই ওয়ার্কশপে অ্যাটেন্ড করেছিলাম, যেটার ভ্লগ আমি অলরেডি আপলোড করেছি। সো আপনারা যদি না দেখে থাকেন তাহলে আমি ডেসক্রিপশনে সেটার লিঙ্ক অ্যাড করে দিব, আপনারা চেক করতে পারেন। সো সেখানে আমি বলেছিলাম যে আমি শাহনাজ শিমুল আপুর ওয়ার্কশপ থেকে অনেকগুলো গিফট পেয়েছি। সো ইয়াস, এত গিফট পেয়েছি যে সেগুলো নিয়ে আজকে আমি আলাদা একটা ব্লগ করতে বসেছি। সো আজকে আমি বেসিক্যালি আপনাদেরকে সেই সব গিফটগুলোই আনপ্যাক করে দেখাবো অ্যান্ড আপনাদের সাথে সাথে আমিও দেখব, যদিও আমি ভিডিও করার আগে একটুখানি আমি দেখে ফেলেছি। সো এনিওয়েজ, সব দেখি নাই, সব আজকে আপনাদের সাথে আমি একসাথে দেখব। সো ইয়াস, সো চলুন তাহলে শুরু করি আমার ভিডিওটি। লেটস গেট স্টার্ট। সো প্রথমে আমি গিফটগুলো আনপ্যাক করার আগে যেই জিনিসটা একটু আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একটা পার্সেল। ইয়েস, আমি হচ্ছে ফেসবুকের একটা পেজ থেকে কয়েকদিন আগে একটা মেকআপ প্রোডাক্টস ডেফিনেটলি অর্ডার করেছিলাম। সো সেটাই এসেছে। সো আমি চিন্তা করলাম যে গিফটগুলো যেহেতু আনপ্যাকিং করব, এর সাথে সাথে আমি একটা পার্সেল আপনাদের সাথে আনপ্যাক করব। সো প্রথমেই আমি বলে দিচ্ছি পেজটার নাম হচ্ছে লাভিস্তা। আমি হচ্ছে ডেসক্রিপশনে এই পেজের লিঙ্কও অ্যাড করে দিব। সো আপনারা কেউ চাইলে পেজটা ভিজিট করতে পারেন। হ্যাঁ, এই পেজে হচ্ছে অথেন্টিক অ্যান্ড অরিজিনাল প্রোডাক্টসগুলা হচ্ছে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড আমি এখান থেকে প্রায় বেশ কিছুদিন হলো এখান থেকে অর্ডার করি। মানে এই পেজটা খুঁজে পাওয়ার পরে আমি আর অন্য কোথাও থেকে কোনো মেকআপ প্রোডাক্টস অর্ডার করি না। সো হচ্ছে ইয়েস, চলুন তাহলে বেশি কথা না বলে ফার্স্টে আমরা পার্সেলটা আনপ্যাক করি। সো আজকে আমি দেখাবো একটা প্যালেট। দেখেন কি সুন্দর করে প্রোডাক্টটা মানে র্যাপ করে আমার কাছে পাঠানো হয়েছে। সো চলুন তাহলে আমরা প্রোডাক্টটা আনপ্যাক করি। ওরা এত ভালোভাবে প্রোডাক্টগুলা প্যাক করে দেয় যে মানে ড্যামেজ হওয়ার খুব একটা চান্স, মানে একদম চান্স নাই বলবো না। এখন যদি না যে আমাকে ডেলিভারি দিচ্ছে তারা যদি হচ্ছে এটা ধীরে ধীরে এভাবে আঁচড়ায় তাহলে সেটা ডিফারেন্ট কথা, বাট এছাড়া ওরা এত সুন্দর করে র্যাপ করে দেয় যে প্রোডাক্ট ড্যামেজ হওয়ার কোনো ভয় থাকে না। সো ইয়াস, প্রথমেই আমি দেখাবো হচ্ছে একটা ওফরার প্যালেট। ওয়াও, এইটার ফুল প্যালেটটা আমার কাছে যদিও আছে। সো জাস্ট লুক অ্যাট দিস। সো এখানে হচ্ছে পুরো একটা ফুল সাইজ একটা হাইলাইটার প্যালেট আছে, যেটার নেম হচ্ছে অল অফ দ্য লাইটস। এটা ছাড়াও এর চারপাশে হচ্ছে আমি দেখতে পাচ্ছি কিছু আইশ্যাডো কালার্স রয়েছে, যেগুলো শিমারিজ অ্যান্ড ম্যাট শেডগুলো। অ্যান্ড এই দুইটা হচ্ছে কারেন্ট অ্যান্ড ইন্টেনশনস। ওকে, সো এটা একটা কন্ট্যুর শেড অ্যান্ড এটা হচ্ছে ব্লাশ হিসেবে অথবা আইশ্যাডো হিসেবে ইউজ করা যেতে পারে। অ্যান্ড দেন দ্য রেস্ট অফ দ্য শেডস আর হচ্ছে আইশ্যাডো কালারগুলো খুবই সুন্দর। আমার এই শেডটা অল অফ দ্য লাইটস, এটার ফুল শেডটা আমার আছে, ফুল সাইজ হাইলাইটারটা সিঙ্গেল যেটা সেটা আমার আছে। সো তারপরেও আরেকটা হইলো ইয়েই, আমি একটু সোয়াচ করি। সি, সো এই প্যালেটটা আমি পারচেজ করেছি ওদের পেজ থেকে। এটা আমি এখন সরিয়ে ফেলছি। নেক্সট আমি চলে যাব আমার ওয়ার্কশপে আমি কি কি গিফট পেলাম সেগুলো দেখাতে। গিফটগুলো এখন আনপ্যাক করার আগে আপনাদের সাথে আমি আরো একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে শাহনাজ শিমুল আপুর সার্টিফিকেটস, যেটা আমি পেয়েছি আপুর ওয়ার্কশপ থেকে। ঠিক আছে, বেশি আর না দেখাই।
এনিওয়েজ আমি নেক্সট চলে যাব। নেক্সট এখন আমি হচ্ছে আপনাদের প্রোডাক্টগুলো দেখাবো। সো ফার্স্ট আমি চলে যাব শাহনাজ আপুর পেজ থেকে, শাহনাজ পেজটি থেকে আমি কি কি গিফট পেলাম, শাহনাজ আপুর পক্ষ থেকে আমি কি কি গিফট পেলাম। সো প্রথমে আমি চলে যাই একটা প্যাড খাতা, এটা তো সবাই পেয়েছে, সবাই মানে আপুর সিগনেচার একটা খাতা, প্যাড খাতা। সো এই যে দেখেন আমার নাম লেখা আছে, সুন্দর না? এটা কিন্তু আমি কলম দিয়ে লিখছি। সো এটা আমি রেখে দিচ্ছি। এরপরে আমি দেখবো আর কি কি পেয়েছি আপুর কাছ থেকে। নেক্সট আমি একটা ওয়াইপ টিস্যু পেয়েছি, এটা হচ্ছে পিউরিফাইং চারকোল ক্লিনজিং ওয়াইপস, যেটা আমার জন্য খুবই উপকারী ডেফিনেটলি, অ্যান্ড এটা খুবই ভালো, আই নো। ওয়াও, টিস্যুগুলো ব্ল্যাক কালারের, সি। আমি না অলওয়েজ ওয়াইপ টিস্যুর ফার্স্টে হচ্ছে স্মেল নিয়ে দেখি, যে ওয়াইপ টিস্যুর স্মেল গুড আমি সেই ওয়াইপ টিস্যু ইউজ করতে পছন্দ করি। সো এনিওয়েজ এটা যেহেতু চারকোলের, সো স্মেলটাও একটু চারকোল টাইপ, সো এটা একটা পেয়েছি। দেন হচ্ছে আমি চলে যাব নেক্সট কি পেয়েছি দেখি। নেক্সট এটা পেয়েছি, এটা হচ্ছে ডিভাস সিক্রেট ইন্টিমেট ব্রাইটেনিং সলিউশন। সো এটার একটা পেয়েছি, এই যে দেখা যাচ্ছে, আই হোপ এটা পেয়েছি। নেক্সট কি পেলাম, নেক্সট একটা লিপস্টিক, প্রাইমার্কের একটা ম্যাট লিপস্টিক, এই লিপস্টিক, ঠিক আছে। এটার শেড নামটা হচ্ছে, শেড নেম হচ্ছে ওকে সোলমেট হচ্ছে এটার শেড। সো এটার একটা রেড লিপস্টিক মেবি। আচ্ছা আমি এটা আনপ্যাক করি, দেখি কি অবস্থা। আই হোপ এটার স্মেল, ও মাই গড, আমাকে অলওয়েজ স্মেল অনেক অ্যাট্রাক্ট করে। স্মেল যদি গুড হয়, শিট, এটার স্মেল জাস্ট সি। এখানে পুরো টকটকা লাল লাগতেছে, বাট এটা আসলে টকটকা লাল। সো আমি এটা একটু সোয়াচ নিব, সোয়াচ নেই, এখানে নেই। সি, এটার স্মেল, এটা তো খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে। এনিওয়েজ নেক্সট আমি চলে যাই, নেক্সট কি পেলাম নেক্সট গিফটে। এরপরে একটা আইল্যাশ বক্স সেট, যেটাকে বলে গ্ল্যাম ভলিউম 6D আইল্যাশেস। এনিওয়েজ এই আইল্যাশ বক্সটা পেয়েছি। সো এটাও মেবি শিমলাপুর থেকে বা কোনো পেজ থেকে কিনা আমি জানি না, দেখতে পাচ্ছি না আপাতত। সো নেক্সট আমি চলে যাই, নেক্সট হচ্ছে একটা ইয়াররিংস, পেজের নাম হচ্ছে সাজে নকশা। সো সাজে নকশা পেজ থেকে একটা ইয়াররিংস পেয়েছি, আমি এটা একটু খুলে দেখব। এই হচ্ছে ইয়াররিংসটা, ঠিক আছে। সেটা পেয়েছি, অ্যান্ড এটার সাথে একটা ভিজিটিং কার্ড পেজের। সো এরপরে চলে যাব হচ্ছে নেক্সট হচ্ছে অনেকগুলো ভাউচার কার্ড পেয়েছি, লিন্ডেজা বাই মিথিলা আপুর পেজ থেকে পেয়েছি। এই আপুটা খুবই জোস। সো এই হচ্ছে পেজের কার্ড, আমি এদের পেজের লিঙ্কগুলো সব ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। এখানে হচ্ছে আমি 25% পেয়েছি অনলি ফর রেগুলার প্রাইস, আচ্ছা, নট অ্যাপ্লিকেবল অন ডিসকাউন্টেড আইটেমস। অলরাইট, ও আচ্ছা, এনাদের হচ্ছে একটা শোরুমও আছে। সো শোরুমটা হচ্ছে ওনাদের টুইন টাওয়ার্স কনকর্ড শপিং কমপ্লেক্স, শান্তিনগর, ঢাকাতে, অ্যান্ড শপ নাম্বার হচ্ছে 351/A, ঠিক আছে। সো এখান থেকে একটা ভাউচার পেয়েছি যেখানে আমি 25% ডিসকাউন্ট পাবো। নেক্সট আমি চলে যাব, নেক্সট আর কি পেলাম। নেক্সট আমি চলে যাচ্ছি আরেকটা গিফট ভাউচারে, এখানে হচ্ছে আমি 40% অফ পেয়েছি। পেজের নাম হচ্ছে TMC তাশরুতা পেজ থেকে আমি 40% অফ পেয়েছি, ঠিক আছে। আরেকটা গিফট ভাউচার,
সো নেক্সট আমি চলে যাচ্ছি, নেক্সট কি পেলাম, অনেকগুলা গিফট ভাউচার। আচ্ছা, এটা হচ্ছে শিমুলাপুর টিকিট, শিমুলাপুর ওয়ার্কশপের টিকিট, যেটা আমি ওয়ার্কশপ করতে যেয়ে পেয়েছি, বাট এটা হচ্ছে মেমোরিজ এর জন্য আমি রেখে দিয়েছি, ইনশাআল্লাহ সারা জীবন রেখে দিব। সো নেক্সট আমি চলে যাচ্ছি আরেকটা ডিসকাউন্ট ভাউচারে। পেজের নাম হচ্ছে নিয়ন ফ্যাশন অ্যান্ড ওয়্যার। এখান থেকে আমি 10% অফ পেয়েছি, হ্যাঁ এখান থেকে। অ্যান্ড দেন আমি চলে যাব আরেকটা কার্ডসে, সেটা হচ্ছে এদের ফেসবুক নেম হচ্ছে প্রিটি আইল্যাশেস। এখান থেকে আমি 15% ডিসকাউন্ট পেয়েছি এই পেজ থেকে। এখানে পিছনের ডিজাইনটা লাইক অনেক সুন্দর, এখানে ওরা মেনশন করে দিয়েছে যে 15% অফ when you show this card or use the voucher code, yes happy 15। সো এখান থেকে এই পেজ থেকে আমি 15% পেয়েছি ডিসকাউন্ট। অ্যান্ড হচ্ছে নেক্সট চলে যাব, এটা কি, আচ্ছা এটা হচ্ছে এটা একটা ফেসবুক পেজ যার নেম হচ্ছে লাইক অ্যান্ড বাই। এই পেজের ওনার যে আপুটা, সে আপুটা অনেক সুইট, আমি ওনার সাথে একসাথে ওয়ার্কশপে ক্লাস করেছিলাম, সো সেখান থেকে আমি কার্ডটা পেয়েছি। সো এই আপুটা অনেক সুইট। আমি সবগুলো পেজের লিঙ্ক ডেসক্রিপশনে অ্যাড করে দিব, সো আপনারা চাইলে ওদের পেজগুলো চেক করতে পারবেন। এনিওয়েজ, নেক্সট একটা পেন পেয়েছি একটা। সো ইয়েস, এগুলো ছিল শিমুল আপুর তরফ থেকে গিফট। এখন আমি চলে যাব নেক্সট যে গিফটগুলো আমি আরো পেয়েছি সেগুলো ওপেন করতে। সো নেক্সট হচ্ছে কাশ্মীরি বিউটি বাই জিনিয়াত। এটা অনেক রিনাউন্ড একটা পেজ, স্কিন কেয়ার পেজ। সো এখান থেকে লাইক গিফট পাওয়া মানে ও মাই গড, এটা জাস্ট শিমুলাপুর ওয়ার্কশপ করেছি দেখে আমি এই গিফটটা পেয়েছি, আমার জন্য এই গিফটটা পাওয়া পসিবল হয়েছে, লাইক আমার অনেক ফেভারিট। সো এনিওয়েজ, এখান থেকে হচ্ছে এখন আমি দেখবো যে আমি এখান থেকে কি কি গিফট পেলাম। সো ফার্স্ট আমি চলে যাব একটা ও মাই গড বক্সে। সো আমি যদি বক্সটা দেখাই, বক্সটা হচ্ছে এরকম, এন্ড এটা অনেক সুইট। এটা এখানে আছে হচ্ছে স্যাফরন গোট মিল্ক সোপ বার একটা। সো এটা আমি খুলি, বক্সটা অনেক এলিগেন্ট, ওয়াও, স্যাফরন টাইপের একটা মানে অনেক পড়া একটা স্মেল। সো এই সোপ বারটা আমি হচ্ছে পেয়েছি। এখানে ওয়েট, এই বক্সের গায়ে এখানে লেখা আছে লাইক ইনগ্রেডিয়েন্টস গুলো কি কি অ্যান্ড এটার বেনিফিটস গুলো কি কি, যেগুলো হচ্ছে মানে সব ডিটেইলসে একদম দেওয়া আছে। সো আপনারা যদি কেউ এগুলো রিভিউ চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে হবে। সো আমি নেক্সট এগুলোর ইনগ্রেডিয়েন্টস ডিটেইলস নিয়ে আরেকটা ব্লগ বানাবো, আরেকটা ভিডিও করব। সো এখন এগুলোর ডিটেইলস নিয়ে আমি কথা বলবো না, এখন জাস্ট আমি কি কি গিফট পেয়েছি সেগুলো দেখবো, ঠিক আছে? সো নেক্সট আমি চলে যাচ্ছি, নেক্সট আর পেলাম কি সেটা হচ্ছে একটা লিপ বাম। এই লিপ বামটা আমি পেয়েছি। সো এটা একটু খুলে দেখি, এটার স্মেলটা অনেক সুন্দর। এটা মেবি পিঙ্ক টিন্ট দেয়, পিঙ্ক টিন্ট হয় মেবি এটাতে, আই ডোন্ট নো, মেবি হয়। সো যখন ইউজ করব তখন দেখবো এবং আপনারা চাইলে আপনাদের সাথে শেয়ার করবো। সো এরপরে আমি চলে যাই নেক্সট কি গিফট পেলাম নেক্সট দেখতে। নেক্সট হচ্ছে একটা বিটরুট পাউডারের একটা সো বিটরুট পাউডারের একটা প্যাকেট পেয়েছি। অ্যান্ড বিটরুট প্যাক না, এটা শুধু হচ্ছে বিটরুট পাউডার, মেক্স ন্যাচারাল গ্লো পিগমেন্ট লাইট ফাইট উইথ একনি রিমুভস রিঙ্কলস। এনিওয়েজ, সো এটা পেয়েছি। অ্যান্ড দেন আরেকটা হচ্ছে স্কিন ব্রাইটেনিং প্যাক, দুটোই আমার ফেভারিট, মানে দুটা আমি এই টাইপের প্যাকগুলো ইউজ করতে পছন্দ করি। সো ওনাদের ব্র্যান্ডের এই প্যাকগুলো আমি ফার্স্ট টাইম ইউজ করবো। ওনাদের ব্র্যান্ডের বেসিক্যালি সব প্রোডাক্টগুলো আমি ফার্স্ট টাইম ইউজ করবো। এর আগে আমি হচ্ছে স্কিন কেয়ারের প্রোডাক্ট আমি যেগুলো ইউজ করি সেগুলো হচ্ছে বিডি বিউটি গ্ল্যামারাস থেকে, বাট এখন হচ্ছে আমি এই পেজেরগুলো ইউজ করে দেখবো, তারপরে হচ্ছে যদি ভালো লাগে, মেবি ভালো লাগবে, ডেফিনেটলি ভালো লাগারই কথা, দেন আমি রিভিউ দিব, ঠিক আছে? ওদের পেজের একটা কার্ড সাথে। সো দ্যাটস ইট, ওদের গিফট। অ্যান্ড নেক্সট আমি চলে যাব অন্য আর কি গিফট আছে সেগুলো দেখতে। সো নেক্সট আমি হচ্ছে আরেকটা গিফট প্যাক পেয়েছি। সো এখানে এখন আমি দেখবো কি কি পেয়েছি। সো এটার নেম হচ্ছে ZM, জাইন অ্যান্ড মাইজা, ZM।
ব্র্যান্ড থেকে। আল্লাহ, এটার প্যাকেটই তো অনেক সুন্দর স্মেল করতেছে। সো এটা এখন আমি দেখবো যে এটার ভিতরে আমার জন্য কি কি আছে। ওয়াও, এটা কি? এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, এটা একটা নেইল পলিশ। সো একটা পুরো রেড কালারের নেইল পলিশ পেয়েছি। এখানে শেড হচ্ছে রেড ভেলভেট। ওয়াও ওয়াও, যদি আমার নেইল পলিশ দেওয়া, আচ্ছা বেশি না দিই। সো সুন্দর রেডিশ কালার, রেড, ব্ল্যাক, এইসব ডার্ক টাইপের কালারগুলো না নেইল পলিশ ইউজ করলে হাতটা এমনিতেই ব্রাইট লাগে দেখতে। আর আমি এই টাইপের নেইল পলিশগুলোই পছন্দ করি। সো নেক্সট আমি চলে যাব, এটা কি দিয়েছে, আরেকটা গিফট। এটা একটা ম্যাট লিপস্টিক। সো লিপস্টিকটা হচ্ছে এরকম। কি ব্যাপার, আজকে সব কিছু পড়ে যাচ্ছে। সো এইটার লিপস্টিকের শেড হচ্ছে ব্লিস, বার্গেন্ডি ব্লিস। সুন্দর একটা পিঙ্ক কালারের প্যাকেজিং। সো ভেরি গুড, ভেরি গুড, আমার অনেক পছন্দ হয়েছে। নেক্সট কি? নেক্সট হচ্ছে টি ট্রি অ্যান্ড স্যালিসাইলিক অ্যাসিড ফোমিং ফেস ওয়াশ। ওয়াও, এটা পেয়েছি। এটা আমার উইশ লিস্টে ছিল যে আমি এটা পারচেজ করব, বাট এখন হচ্ছে আমি এটা গিফট পেয়ে গেছি। আমার টাকা বেঁচে গেছে। সো এনিওয়েজ, এটা অনেক জোস একটা ফোমিং ফেস ওয়াশ। সো ইউজ করে এগুলা ডেফিনেটলি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো এটা পেয়েছিলাম হচ্ছে ZM জাইন অ্যান্ড মাইজা। আই হোপ আমি যদি নেম উচ্চারণ ভুল না করে থাকি। সো এই ব্র্যান্ড থেকে হচ্ছে আমি এগুলো গিফট পেয়েছি। নেক্সট আমার আরও একটি বক্স আছে, সেটা এখন আমি দেখবো, অ্যান্ড এটাই লাস্ট। নেক্সট আমি চলে যাব আমাদের সবার ফেভারিট লাভস ব্র্যান্ড। ইয়েস, সো আমি লাভস থেকেও এক বক্স গিফট পেয়েছি। সো এখন আমি দেখবো এখান থেকে কি কি গিফট পেয়েছি। এটার মধ্যে কি কি দিচ্ছে, অনেক কিছু গিফট দিচ্ছে মনে হয়। লাইক এটার প্যাকেটটা তো শক্ত আটকায় রয়েছে পুরো। ও মাই গড, আমি এটার প্যাকেটটা নষ্ট করতে চাই না। ওকে, সো এই ব্র্যান্ড থেকে দেখবো আমি এখন কি কি গিফট পেলাম। ওকে, ওয়াও, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, একটা করে এখন দেখবো। সো প্রথমেই আমি পেয়েছি লাভস ব্র্যান্ড থেকে একটা ময়েশ্চারাইজিং ক্রিম, যেটা হচ্ছে ডিপ ময়েশ্চারাইজিং ক্রিম উইথ ভিটামিন ই অ্যান্ড শিয়া বাটার। সো এটা একটা পেয়েছি। দেন আমি আরও একটা ওয়াইপ টিস্যু পেয়েছি, ময়েশ্চারাইজিং মেকআপ রিমুভার ওয়াইপস। একটা লিপ বাম পেয়েছি। And then last but not the least, একটা লিপস্টিক। সেই লিপস্টিকটা পেয়েছি, লিপস্টিক শেড হচ্ছে পিঙ্ক বেরি। সো এটা আমি যদি একটু ওপেন করি, এটা ওপেন করে দেখতে ইচ্ছা করতেছে। ওয়াও, I love this type of nude pinkish or nude, মানে আমি ফেভারিট কালার যেগুলো আমি পছন্দ করি ওরকম একটা কালার। ও মাই গড, এটার পিঙ্কটা একদম মারডালা টাইপের পিঙ্ক, একদম সুইট কটন ক্যান্ডি টাইপের একটা পিঙ্ক। সো এটার নেমটা কি ছিল? পিঙ্ক বেরি 422 শেড নেম। অ্যান্ড ডেফিনেটলি তো এগুলো আমি ইউজ করবো। একটা না তো লিপস্টিক, আই লাভ লিপস্টিক্স। সো এনিওয়েজ, এই ছিল আজকের আমার গিফট। আর কিছু বাকি নাই, এগুলো পেয়েছি একটা গিফট। আমি জানি না কত বড় হয়ে গেছে আমার ভিডিওটা। সো ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করবেন অবশ্যই, আর হচ্ছে লাইক কমেন্ট আর হচ্ছে শেয়ার করবেন, অ্যান্ড আমার পেজটা সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন। দেন বেল আইকনে ক্লিক করবেন। অনেক কাজ, সবগুলো করতে হবে কিন্তু। ওকে, সো এনিওয়েজ, আজকের মতন আমি তাহলে এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন নেক্সট আমি কি কি ভিডিও লাইক আপনারা আমার কাছ থেকে দেখতে চান। সো আমি চেষ্টা করব ওরকম মেক করার জন্য। এনিওয়েজ, আচ্ছা এটা লেগে যাচ্ছে গিফট পেতে। এটা কিন্তু ম্যাট, বাট যেহেতু এটা ড্রাই হয় নাই, সো আমার ড্রেসে লেগে যাচ্ছে।
সো গিফট পেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, আর আমার তো একটু বেশিই ভালো লাগে গিফট সারপ্রাইজ। আই লাভ গিফটস, আই লাভ সারপ্রাইজ। এনিওয়েজ, সো এখন হচ্ছে আমি চলে যাব। অ্যান্ড আপনারা যারা হচ্ছে জানেন না অথবা আমার পেজে নিউ, তাদের জন্য বলে রাখি আমার হচ্ছে ফেসবুকে একটা ছোট্ট বেবি পেজ আছে যেটার নেম হচ্ছে জয়া হাসান মেকওভার। সো আপনারা চাইলে আমার ফেসবুক পেজটাও ঘুরে আসতে পারেন, সাথে একটা ফলো লাইক দিলে তো মারহাবা। সো এনিওয়েজ, আজকের মতন এই পর্যন্তই। অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আমার লুকটা আজকে কেমন হয়েছে। অ্যান্ড টাটা। কে আসছে? চলো দেখে আসি, চলো। সো টাটা।